নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, খেতেও ভালো লাগে সবজি। শীতকালীন কিছু সবজি দিয়ে আমি আজকে একটা ঘ্যাট রান্না করব। দেখুন, এখানে আমি নিয়েছি একটু বটবডি, সিম, গাজর, বেগুন, কুমড়ো, আলু, মূলো, আরও কিছু আছে এর সাথে, যেটা পালং শাক। আমি এই কটা দিয়ে একটা ঘ্যাট তৈরি করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবার সঙ্গে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সরষের তেল। কটা বড়ি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম কটা পাঁচফোড়ন, ফোড়নটা ভাজা হয়ে গেছে। বেগুন কটা দিয়ে দিলাম, বেগুন কটাকে সুন্দর করে একটু ভেজে নেব। আমার বেগুন কটা ভাজা হয়ে গেছে, বেগুন কটাকে আমি নামিয়ে নেব। আলু কটা দিয়ে দেবো, আলু কটাকে একটু কষে নেব আগে। আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো মূলো কটা, গাজর, সিম কটা দিয়ে আমি আবার একটু হালকা কষে নেব। আমি এই সবজি কটা ভালো করে কষে নিয়েছি। এবার বাদ বাকি যে সবজিটুকু, বটবডি আর কুমড়োটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ, একটু টমেটো কুচি। এবার সবজিটাকে সুন্দর করে আবার কষবো। যেটা আমি এখনই দিয়ে দিলাম, তখন বড়িতে খুব জাল খায়, গলতে চায় না, বড়িগুলো খুব একটা ভালো না। এখানে এই বড়িগুলোই বেশি পাওয়া যায়, আমাদের এখানের মতন অত ভালো বড়ি পাওয়া যায় না এখানে। সবজিটা আমি খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো জল। তরকারিটা ঝোল হবে না, যেহেতু ঘ্যাট মাখা মাখা হবে, ওই জন্য জল বেশি দিলাম না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব তরকারিটা। কাঁচা লঙ্কা, কটা মটরশুঁটি, নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢেকে দেবো। এবার এখানে আমি দিয়ে দেবো পালং শাকগুলো।
ঢাকা দিয়ে দিলাম। পালং শাকটা একটু নরম হলে নাড়া দেবো। শাকটা একটু নরম হয়ে গেছে, এবার আমি এটাকে নেড়ে চেড়ে দেবো। ভিজে রাখা বেগুন কটা দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কিছু দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আমি আজকে পালং শাক আর পাঁচমিশালি তরকারি দিয়ে একটা ঘ্যাট তৈরি করলাম। শীতের এই ঘ্যাটগুলো খেতে খুব সুন্দর লাগে। আর আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।